हाय फ्रेंड्स, कैमन आछो सबाई। आमी आकाश आर तोमरा देखछो आमार यूट्यूब चैनल इट्स आकाश। तो आज के जो टॉपिक निये तोमादेर कथा बोलछि सेटा होलो तोमरा जन्म सर्टिफिकेट आवेदन करबे किभाबे। तो चलो शुरू करी। जदि आपनार बयस जदि 1 थेके 100 बछरेर मध्ये हय ताहले जन्म सर्टिफिकेट किभाबे आवेदन करबेन सेटा किन्तु एई भिडियोते देखाबो। जे कोनो बयसेर आपनी होक ना केन, आर एई जन्म सर्टिफिकेट आवेदन करते गेले आपनादेर की की डकुमेंट्स लागबे सेटाओ किन्तु एई भिडियोते देखाबो। आर जन्म सर्टिफिकेटर जोन्नो कोन वेबसाइटे जेते होबे सेटाओ देखाबो एई भिडियोते। आर आपनारा सठिक नियमे किभाबे फर्म फिल आप करबेन सेटाओ किन्तु एई भिडियोते देखाबो। सठिक नियमे ना करले तोमादेर जन्म सर्टिफिकेटटा इस्यू होबे ना, पुरो भिडियोटा देखबे। आर आपनादेर जदि फर्म पूरण करते कोनो असुविधा होये थाके ताहले किन्तु आपनारा कमेंट करे जानाते पारेन, आमी सबाइयेर कमेंटेर आंसार देबो। ताई भिडियोटा स्किप करबे ना, मनोयोग सहकारे किन्तु देखबेन भिडियो। आर आपनारा जदि आमार चैनेले नतून होये थाकेन भिडियोते लाइक कमेंट शेयर करते भुलबेन ना। आर चैनलटाके सबसक्राइब करे पाशे बेल आइकनटा प्रेस करे दिन, ताहले आमरा नतून नतून भिडियो निये आसबो आपनादेर जोन्नो। तो चलो आज शुरू करी। तो तोमरा किन्तु क्रोम ब्राउजार ओपेन करो। ओपेन करार पर तोमरा जन्म मृत्यु तथ्य वेबसाइटटा चेक करबे। चेक करार पर प्रथमे जे अपशनटा आसबे सेटाते क्लिक करबे। क्लिक करार पर तोमादेर एरकम एकटा पेज चले आसबे नतून। तो पेज आसार पर एखाने जे थ्री लाइनटा उपरे आछे डान दिके, तो एटाते तोमरा क्लिक करबे। क्लिक करार पर एरकम एकटा चारटा अपशन तोमादेर देखाबे। एखाने देखते पाच्छो जे सिटिजेन सार्विस, तो एटाते तोमरा क्लिक करार साथे साथे देखते पाच्छो अनेकगुलो अपशन देवा आछे, बार्थ डेट फर्म्स। तो एरकम तोमरा बार्थते क्लिक करो। बार्थते क्लिक करार पर देखते पाच्छो एखाने बार्थेर नीचे अनेकगुलो अपशन आछे जे अप्लाई फर निउ रेजिस्ट्रेशन ट्रैक एप्लीकेशन। तो एरकम भावे तोमरा कि करबे जे डिलेट बार्थ रेजिस्ट्रेशन, तो एटाते तोमरा क्लिक करबे। क्लिक करार पर एखाने देखते पाच्छो एकटा नम्बर देवा आछे, तो एंटार मोबाइल नम्बर। तोमादेर कि करबे निजेदेर मोबाइल नम्बर देवार पर गेट ओटीपि करबे। करार पर तोमादेर एकटा ओटीपि आसबे, सेई ओटीपिटा एखाने बसिए एखाने नम्बर देवार पर गेट ओटीपि करलेई तोमादेर एखाने ओटीपि अपशनटा चले आसबे। तो ओटीपि अपशनटा चले एले तोमरा एखाने ओटीपि नम्बरटा दिए साममिट करे देबे। करार पर जे पेजटा ओपेन होच्छे सेटा तोमरा क्लिक करो, आमी तोमादेर देखाच्छि। तो ओटीपि दिए साममिट करार पर तोमादेर देखते होच्छे एरकम एकटा नतून पेज चले एसेछे, डिपार्टमेंट अफ हेल्थ एंड फैमिली वेलफेयर गवर्नमेंट अफ वेस्ट बेंगल। एखाने बार्थ रेजिस्ट्रेशन देखते पाच्छो तोमादेर। एखाने तोमादेर कि करा आछे, तो এখানে যে জন্মের তারিখটা তোমরা এখানে জন্মের তারিখটা এখানে বসিয়ে দেবে। বসার পরে এখানে তোমাদের যে জেন্ডার আছে, তোমাদের যে ছেলে মেয়ে যেটা আছে মেল ফিমেল সেটা করে দেবে। করার পরে তোমাদের যে ফার্স্ট নেম, মানে তোমার মানে ছেলের যে ফার্স্ট নেম, তো এটা তোমরা এখানে বসিয়ে দেবে যে যার ফার্স্ট নেম আছে। আর এটা হচ্ছে মিডল নেম যদি থাকে দিবে, না হলে দেওয়ার দরকার নেই। তো লাস্ট নেম যেটা তোমাদের পদবি বলা হয়, তো এটা তোমরা এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে মাল্টিপল প্রেগনেন্সি, মানে তুমি কতবার তোমার মানে ছেলে হয়েছে, তো এখানে মানে ছেলে মেয়ে বা সিঙ্গেল টুইন্স, মানে এটা একটা হয়েছে কি দুজন হয়েছে, তো এখানে সিঙ্গেল বা টুইন্স, যদি সিঙ্গেল হয় একজন হয় তো একজন করবে, যদি দুজন হয় তো টুইন্স করবে। তো এখানে সিঙ্গেল করে দিলাম। তারপরে এখানে জন্মের স্থান দেওয়া আছে, প্লেস অফ বার্থ। তো এখানে দেখতে পাচ্ছ যে জন্মের স্থান, তোমরা জন্মের স্থানটা কোথায় হয়েছে, হসপিটাল না হোমস না আদার্স। তো যদি তোমার নার্সিংহোম হয় তো এখানে আদার্স করবে, না হলে যদি বাড়িতে হয় তো হোম করবে, হসপিটালে হলে হসপিটাল করবে। করার পরে দেখতে পাচ্ছ এখানে সিলেক্ট রাজ্য, মানে স্টেট রাজ্য, তো এখানে তোমরা কোন স্টেটে হয়েছে, যে ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল করবে। তো এখানে ডিস্ট্রিক্ট, তোমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোন ডিস্ট্রিক্টটা আছে, তো সেটা তোমরা এখানে চুজ করে নেবে। করার পরে এখানে দেখতে পাচ্ছ আরবন না রুরাল এরিয়া, তোমাদের যদি আরবন হয় তো আরবন করবে, নাহলে রুরাল করবে। তো এখানে দেখতে পাচ্ছ মিউনিসিপ্যালিটি ব্লক, তো ব্লক করবে তোমরা এখানে, যেহেতু গ্রামের মধ্যে আছো। তো ব্লক করার পরে এখানে ব্লক নেমটা সিলেক্ট করবে, তোমাদের যে কোন থানা সেইটা হচ্ছে তোমাদের ব্লক। তো এটা তোমরা সাবমিট করে দিলে, তারপরে এবারে তোমাদের যে অঞ্চলের নেম, সেই অঞ্চলের নেমটা তোমরা এখানে দিয়ে দেবে, এখানে পঞ্চায়েত, তো এখানে তোমরা এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ হসপিটাল টাইপ, এখানে প্রাইভেট অর আদার্স লেখা আছে, তো এটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে যে হসপিটালের নাম, তো এটাতে তোমরা ক্লিক করবে।
এখানে তোমরা ক্লিক করবে, এখানে ফাইন্ড হসপিটাল অ্যাড্রেস, তো এটা এখানে গিয়ে তোমরা খুঁজে নেবে। খোঁজার পরে সেই অ্যাড্রেসটা তোমাদের যে এই যে তোমরা যে জেলা দিলে এই জেলার মধ্যে যে হসপিটাল হয়েছে সেখানে এইখানে কিন্তু প্রত্যেকটা ডিটেলস দেওয়া আছে। ফাইন্ড হসপিটাল অ্যাড্রেসটা করলে সব হসপিটাল নার্সিংহোমের নাম দেখাবে সিরিয়াল করে, তো যেটাতে তোমাদের ছেলে বা মেয়ে হয়েছে সেটাতে এই হসপিটাল নাম্বার নামটা দিয়ে দেবে। দেওয়ার পরে এবারে নেক্সট হচ্ছে যে পিতার তথ্য, যে বাবার যে তথ্য এখানে বাবার নাম বসাবে, তার যদি মিডিল নাম থাকে সেটা বসাবে, লাস্ট নেম এখানে দিয়ে দেবে। এবারে বাবার যদি ইমেল আইডি থাকে তো সেটা এখানে দিয়ে দিলে, তারপরে মোবাইল নাম্বারটা তোমাদের যে ভ্যালিড মোবাইল নাম্বারটা রয়েছে এই মুহূর্তে সেই নাম্বারটা এখানে দিয়ে দেবে। এবারে টাইপ অফ আইডি প্রুফ, তো তুমি কোন টাইপের এখানে দেবে, আধার না ভোটার কার্ড না এখানে পাসপোর্ট না স্বাস্থ্যসাথী হচ্ছে এইগুলো দিয়ে দেবে, খাদ্যসাথী এইগুলো তোমরা এখানে দিয়ে দেবে, আধার করলে আধার দিয়ে দেবে। এখানে আইডি প্রুফ নাম্বার, তো এখানে আইডি প্রুফ তোমাদের যে আধার নাম্বারটা আধার লিখলে এখানে আধার নাম্বারটা এখানে লিখে দিতে হবে। লেখার পরে এখানে কি দেখা আছে দেখছো, আপলোড আইডি প্রুফ, তো এখানে চুজ ফাইল করে তোমার গ্যালারিতে গিয়ে তোমাদের আধার কার্ডের ছবিটা এখানে সাবমিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছ যে 250 KB নিচে হতে হবে, এটা তোমরা করে দিয়ে দিলে, আপলোড করে দিলে 250 KB নিচে করে দিয়ে দিলে। এবার হচ্ছে মায়ের তথ্য, এখানে প্রথম নেম মিডিল নেম লাস্ট নেম যেটা থাকবে দিয়ে দেবে, তারপরে যদি মায়ের ইমেল আইডি থাকে দিয়ে দেবে, মোবাইল নাম্বার সেম প্রসেস এখানে, তো এখানে সব কিছু দিয়ে দিলে। দেওয়ার পরে এখানে শিশু জন্মের সময়, মাতার ঠিকানা, তো যখন জন্মেছিল তখন মায়ের ঠিকানা কোথায় ছিল সেইটা এখানে দিয়ে দেবে, যে বাড়ির নাম্বার, বাড়ির নেম, গৃহ নাম বা হাউস নেম, তো এখানে দিয়ে দিলে। দেওয়ার পরে তোমরা এখানে ব্লক করলে, আরবন করলে, ডিস্ট্রিক্ট, স্টেট, এখানে পিনকোডটা সঠিকভাবে দিয়ে দেবে। এবারে এখানে ভিলেজ দিয়ে দেবে। দেওয়ার পরে পুরো কমপ্লিট করে সব ভালোভাবে তোমরা কিন্তু কমপ্লিট করবে। কমপ্লিট করার পরে এখানে মাতার স্থায়ী ঠিকানা তোমরা এখানে লেখা আছে দেখতে পাচ্ছ, প্লিজ চেক পারমানেন্ট অ্যাড্রেস ইজ সেম অ্যাবভ অ্যাড্রেস, তো এখানে এটা টিক মারলেও হবে, কিন্তু তোমরা কি করবে এখানে প্রত্যেকটা ফিল আপ করবে। ফিল আপ করার পরে এখানে কিন্তু টিক মারবে না, টিক মার্ক দেবে না, তো তোমরা নিজেরা ফিল আপ করবে। ফিল আপ করার পরে তোমাদের এখানে পরিসংখ্যানগত তথ্য, এখানে পিতামাতার তথ্য, এখানে পিতার ধর্ম কী, যদি তোমরা হিন্দু হিন্দু করবে, ইসলামও ইসলাম করবে, যেটা তোমাদের ধর্ম সেটাই তোমরা করে দেবে। করার পরে এখানে বাবার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কত, তো এখানে যে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস কি সব এখানে দেওয়া আছে, তো এখানে তোমরা যেটা হোক সেটা হচ্ছে কি করবে। করার পরে এখানে পিতার পেশা যে কী কাজ করে, তো এখানে কাজ করে অকুপেশনটা তোমাদের কি, তো এটা তোমাদের এখানে যেটা হোক প্রফেশনাল হোক কি ফার্মার হোক যেটা হোক তোমরা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। দেওয়ার পরে এখানে মায়ের সেই মায়ের হচ্ছে কত দূর পড়াশোনা করেছে সেই শিক্ষাগত মানটা এখানে দিয়ে দেবে, তো এবারে তোমার মায়ের যে পেশা, মা কী কাজ করে, হাউস ওয়াইফ কি প্রফেশনাল কোনো কাজ করে, তো এটা এখানে বসিয়ে দেবে। এরপরে যেটা আসছে যে অন্যান্য তথ্য, অন্যান্য তথ্যর মধ্যে এই সাইডে বাঁ সাইডে যেগুলো আছে এগুলো তোমাদের ফিল আপ করার দরকার নেই, কিন্তু এই যে ডান সাইডে আছে যে এখানে প্রসবকালীন পরিচর্যা, তো এটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমাদের যেটা আছে সেটা করে দেবে, যে গভর্নমেন্ট ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বা যেটা তোমাদের যেখানে করে দেবে। করার পরে এখানে প্রসবের পদ্ধতি, এখানে নর্মাল না সিজার না ভ্যাকিউম না ফোরসেপ, তো এটা তোমরা করে দেবে, যদি নর্মাল করে দেবে। করার পরে তোমাদের এখানে আর কিছু দেওয়ার দরকার নেই, তো এরপরে এখানে দেখতে পাচ্ছ যে আপলোড ইমেজ, তো এখানে তোমাদের দু ধরনের এখানে আপলোড করতে হবে। এখানে দেখতে পাচ্ছ যে আপলোড ডিসচার্জ সার্টিফিকেট, তো তোমরা যে হসপিটাল থেকে যে বেরিয়েছো তার যে ডিসচার্জ সার্টিফিকেটটা, সেই ডিসচার্জ সার্টিফিকেটটা এখানে দিয়ে দেবে। আর যদি কারো যদি না থাকে বা হারিয়ে যায় বা যদি না থাকে, তো তোমরা কি করবে কোনো ডাক্তারের কাছ থেকে তোমরা একটা সার্টিফিকেট নিয়ে আসবে, যে আমি এত তারিখে ডিসচার্জ হয়েছি, তো আমার এই এত তারিখে ছেলে হয়েছে, তো সেইটা লিখে তোমরা এটাতে সাবমিট করে দেবে। সাবমিট করার পরে এখানে চুজ ফাইলে সাবমিট করে দিলে, করার পরে এখানে মেন সাবমিট করে দেবে। করার পরে তোমাদের কি করবে, একটা একটুক্ষণ ওয়েট করতে হবে, তো ওয়েট করার পরে তোমাদের এখানে রেফারেন্স আইডি একটা তোমাদের দিয়ে দেবে, তো ওই রেফারেন্স আইডিটা তোমরা কিন্তু
স্ক্রিনশট করে নিয়ে রেখে দেবে। তো স্ক্রিনশট করার পর আর তোমার রেফারেন্স আইডিটা দেওয়া হয়ে গেল, তো ওটা স্ক্রিনশট করে নিলে, করার পরে তোমরা এরপরে তোমরা স্ট্যাটাসটা চেক করবে কীভাবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আবার এবার তোমরা কি করবে যে কিছুদিন পর, যে সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু চেক করো না, চেক করলে তোমাদের হবে না, তো কিছুদিন 5-7 দিন কি 1 সপ্তাহ পরে তোমরা কি করবে এই জন্ম মৃত্যু তথ্য এটাতে তোমরা আবার ওয়েবসাইটে গিয়ে সার্চ করবে। করার পর এইরকম একটা আবার পেজ চলে আসবে, এই যে প্রথম অপশানটা আসার পরে আবার তোমরা কি করবে 3 লাইনে ক্লিক করবে। ক্লিক করার পরে সেই সেম প্রসেস, তো তোমরা এখানে কি করবে সিনিয়র সিটিজেন করবে। করার পরে এখানে বার্থ করবে, বার্থ করার পরে এখানে দেখতে পাচ্ছ যে ট্র্যাক অ্যাপ্লিকেশান, তো এটাতে তোমরা ক্লিক করলে তো এখানে দেখতে পাচ্ছ যে অ্যাকনলেজমেন্ট নাম্বার ডেট অফ বার্থ, তোমাদের যে নাম হয়তো ভুলে গেছো বা ওই যে স্ক্রিনশট করতে ভুলে গেছো যে তোমাদের যে রেফারেন্স আইডিটা সেটাই হচ্ছে অ্যাকনলেজমেন্ট নাম্বার, তো এটা হয়তো তোমরা ভুলে গেছো, তো তোমরা এখন কি করবে তো তোমাদের সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ যে নাও ইওর অ্যাকনলেজমেন্ট সার্টিফিকেট নম্বর, তো এটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ এই ইয়ার অফ বার্থ, তো তো তোমরা কোন সালে তোমাদের ছেলের জন্ম হয়েছে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। তো মাদার অফ বার্থ, তো এখানে মায়ের হচ্ছে জন্মের তারিখটা এখানে দিয়ে দেবে। বেবি নেম, তোমাদের যে বেবির যে নেম নামটা সেখানে দিয়েছো সেই নামটা তোমরা কিন্তু এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে কি করবে মায়ের ফার্স্ট নেমটা এখানে দিয়ে দেবে, বাবার ফার্স্ট নেম দিয়ে দেবে। আর কিন্তু এটা মনে রাখবে মোবাইল নাম্বারটা কিন্তু আলাদা দিলে হবে না, তোমাদের যে মোবাইল নাম্বারটা ওখানে দিয়েছো সেই মোবাইল নাম্বারটাই কিন্তু এখানে তোমাদের দিতে হবে। দেওয়ার পরে তোমরা সার্চ করলে এইরকম যে নিচে দেখতে পাচ্ছ এন্ট্রি ডেট বেবি নেম, তো এটা পুরো নিচের নিচে পুরো শো হয়ে যাবে, যে নাম দেখাবে, তো তোমার ডেট অফ বার্থ দেখাবে, তারপরে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটাও দেখাবে। তো এই অ্যাকনোলেজ নাম্বারটা তোমরা নিয়ে নেবে স্ক্রিনশট করে নিলে। করার পরে তোমরা কি করবে আবার ওইখানে ট্র্যাক অ্যাপ্লিকেশানে চলে যাবে। করার পরে এখানে ওই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা দিয়ে দিলে, তো ডেট অফ বার্থ যেদিন যে ডেটে বেবিটা হয়েছে সেই ডেট অফ বার্থটা এখানে দিয়ে সাবমিট করে দেবে। সাবমিট করার পরে তোমাদের দেখাবে যদি তোমাদের যে পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে তাহলে তোমাদের কিন্তু সার্টিফিকেটটা ইস্যু হয়ে যাবে, তোমাদের সার্টিফিকেটটা পুরো চেক করতে পারবে। তো পুরো সার্টিফিকেটটা হয়ে গেলে এবারে তোমরা এখানে দেখতে পেয়ে যাবে কিন্তু ডাউনলোড করতে পারবে না। এখানে দেখা হয়ে গেল, তো তারপরে যদি চলে হয়ে যায় তো দেখা যদি চলে আসে তো তারপরে কি করবে এখানে ডাউনলোড সার্টিফিকেট বলে অপশানটা রয়েছে, তো এটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে সেই তোমাদের অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা তোমাদের কিন্তু লাগবে, এখানে দিয়ে দিলে। দেওয়ার পরে তোমরা সার্চ করবে, এখানে সার্চ করে দিলে তো তোমাদের যে ইটা চলে এসছে এখানে ডাউনলোড অপশান দেখাবে, তো তোমরা ডাউনলোড করে নিয়ে যে কোনো জেরক্স দোকানে গিয়ে তোমরা এটা লেমিনেশন করে রেখে দেবে। তো এটা করলেই তোমাদের কিন্তু জন্ম সার্টিফিকেটটা যে কোনো বয়সের হোক না কেন তোমরা এটা আবার নতুন করে করতে পারবে। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।